আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো আজকে আমি চিকেন নাগেটস বানাবো। নাগেটসের জন্য এখানে আমি যেভাবে বানাই ওইভাবে দেখাচ্ছি। চিকেনের পেস্টের অংশ নিয়েছি, টমেটো দিয়েছি, হ্যাঁ, কিছু টুকরা আলু এবং চাট মশলা, গোলমরিচের গুঁড়া এগুলো দিয়ে আমি এখন ব্লেন্ডার করে নিব। সব শেষে আমি লবণ দিয়ে দিলাম, একটু লেবু দিয়ে দিলাম। এখানে আমি একটি কোপোলা নুডলসের প্যাকেট দিয়ে দিব। কোপোলা নুডলসের সাথে যে মশলা প্যাকেট আছে ওখান থেকে একটি প্যাকেট দিয়ে দিব। এটা দিলে একটু রান্নাটা সুন্দর আসে, আমার কাছে ভালো লাগে। আজকে আমি নাগেটসের রেসিপিটা দিচ্ছি আমি যেভাবে তৈরি করে, এরকমভাবে বাসায় আমি যেভাবে তৈরি করে থাকি। আমি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডারটা কিছুটা হয়ে আসলে আমি আদা রসুন বাটা দিতে বলে গিয়েছিলাম। এখানে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি গাজর কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপর আমি ব্লেন্ডিং করে নিব ভালোভাবে। গাজর আর পেঁয়াজ কুচি এগুলো আপনারা কিমা করে দিতে পারেন চপিং বোর্ডের মাধ্যমে, খুবই মিহি কুচি করে। তো আমি ব্লেন্ডিং করে নিয়েছি, আমি ওইভাবে দিই আবার এভাবেও দিই। এবার আমি ব্লেন্ডার থেকে থেকে এগুলো ঠেলে তেল দিয়ে একটু চমক করে নিলাম। এবার ছুঁই দিয়ে কেটে আমি নাগেটসে শেপ করে নেব। আমার নোটা একটু পাতলা হয়েছে পরে আমি ব্রেড ক্রাম্ব দিয়ে ঠিক করে নিয়েছি। এবার আমি নাগেটসে শেপ করে তারপর মাথাটা একটু গড়িয়ে এবার ডিমে চোবাবো। 2টা ডিম আমি এখানে ফাটিয়ে নিয়েছি। তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। আর ব্রেড ক্রাম্বটা আমার বাসায় তৈরি করা। আপনারা যদি চান তাহলে আমি ব্রেড ক্রাম্বের রেসিপি দিব। আমি বেশ কিছুটা ব্রেড ক্রাম্ব করে 3 দিন পর্যন্ত ফ্রোজেন করে রেখে দিই। তো এই নাগেটসগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। এগুলো পরবর্তীতে আবার খাওয়া হবে। আমার বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে। নাগেটস খুব পছন্দ, নাগেটস ডোনাট এগুলো ওদের খুবই পছন্দ। আমি এগুলা 2 সপ্তাহের জন্য রেখে দিব। ওদেরকে খাওয়াবো বেছে বেছে। আর ওদের স্ন্যাক্স আইটেমগুলো খুবই পছন্দের। তো আইটেম এভাবে ডুবোতে লাস্টে পাবি যে নিয়েছি আমার ভাজা শেষ পৌঁছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি দেখেন পিঠার কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।